লাস্ট দুদিন ধরে মা বলছে একটু ছাদে যা পুরো দেখে আয় জায়গাটা কেমন হয়েছে, সমস্ত ফুল গাছগুলো কি সুন্দর ঝাঁক পেয়ে উঠেছে। আলাম যাবো, তো ওই জন্য আজকে সকালবেলা চলে এলাম। সত্যিই দারুণ হয়েছে। গুড মর্নিং, ওয়েলকাম টু সুভরিস ফ্যামিলি। চলে এলাম একটা টাটকা ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। ভালো থাকা এবং সুস্থ থাকাটা একান্ত দরকার। তো যাই হোক, ছাদ থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। আজকের দিনটা ভালোভাবেই শুরু হয়েছে আপাতত। আশা করি তোমাদের দিনটাও ভালোভাবেই শুরু হয়ে গেল। এখানে রোদ, একটু পরে বৃষ্টি, একটু আগে মেঘ, এরকম অবস্থা। আবার দেখো ওই জায়গাটা দেখো কিরকম মেঘ করে রয়েছে। এখানটা পুরো রোদ, আবার ওইখানটা মেঘ করে আছে। এইভাবেই আর কি ওয়েদার এখন চেঞ্জ হচ্ছে আসছে। যাই হোক, আমরা একটু যাচ্ছি, আমি আর রিমা যাবো আর কি ফার্স্ট ওই বাড়িতে। মাকে সেই 10K পর সেলিব্রেশনের জন্য মিষ্টি আর প্রণামটা করা হয়নি, সেটা করে আসবো। আর রিমার কটা ব্যাংকের কাজ আছে, সেই ব্যাংকের কাজগুলো সেরে আবার আজকে আসবো। তোমরা এর আগের ব্লগেও দেখেছো, 1 বছর আগেও ঠাকুমার আজকে মৃত্যুবার্ষিকী, তাই এখানে মালা মিষ্টি একটু দেওয়া হয়েছে ঠাকুমা। এলি একটা পাসবুকে নিয়ে যাচ্ছিস 3টে পাসবুক। ভাব, গুগল পেতে 500 টাকা 200 টাকা 300 টাকা ট্রানজাকশন করে করে আমাদের কি অবস্থা। আমরা এই বাড়িতে চলে এসেছি আপাতত। তো মা এখনো অবধি জানে না আমরা এখানে এসে গেছি। এই বেল বাজানোর স্টাইল দেখলে বুঝে যাবে যেটা আমি এসেছি। এটা হচ্ছে 10K মিষ্টি। 10K মিষ্টি। হ্যাঁ, কোনো জিনিস, এই চকলেট হোক কি মিষ্টি হোক, নোনতাটা দিতে পারে না। যে কোনো দিন আনলেই বলে তুমি কি এটা ভালোভাবে এনেছি, সেটা কি গোপালকে দেওয়া যায়, মানে একটু শুদ্ধভাবে এনেছি গোপালকে। হ্যাঁ দেওয়া যায়, ভালো লাগবে। প্রথমে এলো ডিম সিদ্ধ, তারপরে এলো পটল বাটা, তারপরে এলো পোচ। আর কি বাকি আছে? পটলটাকে বেটে নিয়েছো? পটলটাকে কুড়িয়ে তারপর তারপরে মা ভেবেছিল এটা চিংড়ি মাছ দিয়ে করে, মা এটা করে, এটা চিংড়ি মাছ, সর্ষে, একটু নারকেল, পোস্ত সবকিছু দিয়ে করে দারুণ হয় খেতে। আজকে আমাদের এখানে মা সকালে গিয়ে দেখেছে বাজার বন্ধ, তখন মা পেঁয়াজ রসুন দিয়ে করেছে, ভালো খেতে। সেটা এই বাড়িতে আসবো, খাওয়া দাওয়া হবে না, এটা হতে পারে? আমরা খুব বড় টাইমে এসেছি আজকে। খেলুম গেলুম। আমার মা ফোনে ব্যস্ত। এই এতদিন পর সেলিব্রিটি মানুষকে পাওয়া গেছে, অনেক ডাকার পর এসছে। এখন অ্যাকচুয়ালি ও অনেক বড় মাপের মানুষ হয়ে গেছে, তো আমাদের সাথে আর চলে না এখন। স্যার থ্যাংক ইউ আমাকে নিতে আসার জন্য। অ্যাজ ইউজুয়াল আমি তো বেরিয়ে গেছি, বাদ বাকি কাজকর্ম যেরকম ডেলি ওয়ার্ক সেরকম ডেলি ওয়ার্ক হচ্ছে। গুড ইভিনিং সবাইকে। মানে আজকের দিনটা না মানে পুরোপুরি কেমন যেন একটা হয়ে গেল। সকালবেলা তো আমার শুভমের কয়েকটা কাজ ছিল, যেগুলো তো আমি আর শুভম বরাবর করছিলাম। মার কাছে গেলাম, মার ওখানেও মিষ্টিটা মানে ওই 10K এর জন্য মাকে প্রণাম করতে যাওয়া হয়নি, সেটাও হলো। সব কিছুর পর আমরা ঠিক করলাম যে তিনজনেই বিকেলবেলা কিছু না কিছু একটা করবো, বেরোবো। ইন দ্য মিন টাইম শুভমের ফোন এলো, শুভমের একটা ইমার্জেন্সি কাজ হলো, শুভমকে চলে যেতে হলো। তো একজন বাদ। এবার আমি আর সোনাই ঠিক করলাম একটু রেস্ট নিয়ে নিই, তারপর বেরোবো। সোনাই জাস্ট মানে আমরা জাস্ট দুপুরবেলা শুয়েছি, তারপরে একটুখানি গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছি। সোনাই আমাকে হঠাৎ করে বলছে, দিদি বিকালবেলা আমার একটা মিটিং পড়ে গেছে। ওর মিটিংটা এখনো চলছে। এখন বাজে 8:45। এই ম্যাডাম এখানে বসে রয়েছে বিধ্বস্ত হয়ে, কারণ আজকে আমাদের ওর হলো অফ ডেতে মিটিং পড়ে পুরো পোপার্ট। আজকে আমাদের পুরো পোপার্ট ডে। জানি না এদিকে আমার ব্রেডটাও পুড়ে গেল কিনা, না পড়েনি। এখন মাঝে মাঝে আমার সোনার একটু ক্রেভিং হয় দুধ চায়ের, এই জন্য দুধ চা বসিয়েছি, যেটা আমরা চিনি ছাড়া খাওয়ার প্রথম দিকে খুব চেষ্টা করি। এইখানে মোটামুটি এখন ব্রেড, ওদিকে ম্যাগি হচ্ছে। কালকে সেকেন্ড হাফে ব্লগ করতে পারিনি, কারণ হঠাৎ করে গা গরম হয়ে জ্বর চলে এসেছিল একটু গ্যাসের থেকে। নয় গ্যাস থেকে না, ওর ভাইরাল ফিভার না, ওটা গ্যাস থেকে হয়েছিল, গ্যাস হয়েছিল। গুড মর্নিং, ওয়েলকাম টু আওয়ার নিউ ব্লগ। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর ফাটাফাটি আছো। এখনকার ওয়েদারটা একটু ভালো একটু খারাপ, তার মধ্যেই যতটা ভালো থাকা যায়। গুড মর্নিং, ওয়েলকাম টু সুভরিস ফ্যামিলি। চলে এলাম একটা টাটকা ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে এবং থাকাটা দরকার। কালকের থেকে শরীরটা খুব খারাপ, মানে আজকে বেরোতে হবে, আবার বাড়ি আসবো, এসে আবার বেরোতে হবে বিকালে। তাই আপাতত বেরোতে হবে বলে তাই বেরোচ্ছি, নাহলে শরীরটা এত খারাপ, মাথাটা ভার, ঠান্ডা ঠান্ডা লাগার যেরকম অবস্থা।
আপাতত ঠিক আছে। কালকে রাত্রিবেলা একটু অসুবিধা হচ্ছিল, এখন ওকে। এখন যাই বেরোই, অনেকক্ষণ ধরে ওলার জন্য অপেক্ষা করছি। প্রচুর কোশ্চেন তাদের, দাদা ক্যাশ পেমেন্ট কিনা, দাদা কোথায় যাবেন, কী বৃত্তান্ত, সবই ডিটেলস আছে। তারপরেও জিজ্ঞেস করে, এরা কেন করে জানি না। যাই হোক, চলো। আমি তো নেমে গেলাম বাগুইহাটিতে, উবেরে করে নেমে গেলাম, কারণ এখানে মার কটা ওষুধ আছে, সেই ওষুধগুলো নিতে হবে। নিয়ে তারপরে বাড়ি যাবো। প্রচণ্ড রোদ, তার মধ্যে শরীরটা খারাপ, এতটা রোদে থাকাটা উচিত না। আমার শরীরটা খারাপ, এর জন্য ও শনিবার আজকে রুটি বা পরোটা কোনো কিছু খাবে না। তো সেই জায়গায় ওই শ্যামা চালের ভাত হয়, শ্যামা চালের ভাত, পোস্ত, এটা পেঁপে আর আলু দিয়ে একটা তরকারি, আর ঢেঁড়স আলু ভাজা, এইগুলো আজকে লাঞ্চ। আর তার সাথে আমি ঘি নিয়ে যাবো। তো মোটামুটি এখন 7টা বেজে গেছে, এই বাড়ি ফিরলাম। বাড়িতে ফিরতে ফিরতে প্রচণ্ড খিদে পেয়ে যাচ্ছিল। মাথা ব্যথাগুলো সব সকালবেলা ধরেছিল, এখন আস্তে আস্তে ছেড়েছে। নাকটা একটুখানি আটকে রয়েছে, এটা ছেড়ে গেলে মোটামুটি রিলিফ পাবো। এইটা একটা ভাইরাল টাইপের সবারই হচ্ছে, আপাতত হয়ে গেল। এটা একটা বাচ্চা, আমি ওদেরকেও বললাম আমার থেকে একটু দূরে থাক। মুখে স্বাদ আছে, খেতে ইচ্ছা হচ্ছে, কিন্তু মনে হচ্ছে না খুব ঝাল ঝাল কিছু খাই, এরকম আর কি একটা চিন্তা ভাবনা আসছে। প্রচুর ঝাল খাই, যেন কান গলা একদম ধরে যায়, কফ বেরিয়ে যায়, এরকম আর কি। তো যাই হোক, আস্তে আস্তে রিমাকে বললাম যে এরকম করে একটা কিছু কর, চাউ বা ম্যাগি। সেই জন্য আপাতত ম্যাগি করে রেখেছে, একদম গোলমরিচের ঝাল দিয়ে, আর অল্প একটু কাঁচা লঙ্কা দিয়েছে। আপাতত এটা খেয়ে দেখি। গুড ইভিনিং সবাইকে। আমি আর সোনাই লাস্ট পর্যন্ত বেরোলাম। শুভম ভেবেছিল বেরোবে, বাট ওর এতটাই ঠান্ডা লেগেছে যে সেখান থেকে ওরা ইচ্ছে করছে না। দেখলাম গিয়ে একটু শুয়ে পড়লো, বললো না তোরাই যা, আমি আর যাবো না। ওর ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে। ঝাল ঝাল আর কি পাবো, কত ঝাল আর খাওয়াবো, কারণ ওর ঝালের লেভেলটাই এখান থেকে শুরু হয়। তার উপরে আর কি ঝাল পাবো দেখি, যদি একটু চুরমুর পাই চুরমুর নিয়ে আসবো ঝাল ঝাল। আর আমি হচ্ছে ফুটপাকে আসবো, কে আমি ও সবসময় অন। আমি আর শোনাই আজকে রিক্সার ওয়েট করিনি, আমরা অতটাই বসে পড়েছি। প্রচণ্ড আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছি কিনা জানি না। আমরা দুজন ভালোই ওটার জন্য আমার সবসময় ভালো লাগে। আমি শুনে এসেছি আমাদের মানে সোনাইয়ের চশমা বেঁকে যাচ্ছে, সেটা ঠিক করছি। তাই আছে নতুন চশমাগুলো শোনে এখন বাজারের ভেতরে জাস্ট আরও ঝাল কি পাওয়া যায়। আর আমার হঠাৎ করে মাথায় এলো একটু সুইট কর্ন আর মাশরুম যদি নিয়ে ওকে একটু স্যুপ বানিয়ে দেওয়া যাবে। আমি আসলে রিক্সা আপাতত উঠে পড়েছি, ভেবেছিলাম মাঝখানে এক জায়গা থেকে ফুচকা নেবো, ওই সময় করবো না। বাগুইহাটিতে এসে রিক্সা পাওয়া, হ্যাঁ তুমুল ভিড়, আর রিক্সা পাওয়াটা তাহলে চ্যালেঞ্জ হয়ে যায় না, সেটাই জঘন্য ভিড়, মানে প্রচণ্ড বাজে একটা ভিড় থাকে। তো যাই হোক, যা নেওয়ার, যা দিয়ে ঝাল বানানো যায় সব নিয়ে নিয়েছি। এবার গিয়ে শুনে কি রিমা আর সোনাই তো বেরিয়েছে, চেষ্টা করছিলাম আমিও বেরোনোর জন্য। ওরা অনেকক্ষণ আমার ধরো ওয়েট করছিল যে চল আমিও একসাথেই যদি বেরোই, কিন্তু এত টায়ার্ড লাগছে, হয়তো গা গরম বা ছ্যাক ছ্যাক ভাবটা সেটা কিছু নেই, একটা খাওয়া দাওয়ায় খিদে পাচ্ছে, বাট একটা মুখের স্বাদটা অন্যরকম লাগছে, সবই ঠিক আছে। আর ইচ্ছা করলো না, শরীরটা তো উইক লাগছে। জানলাম তোরাই যা, আমি একটু রেস্ট নিয়ে নিই। আর কি করবো, বসে বসে রিল চেক করছি, কয়েকটা রিল দেবো ভাবছি, এই করে যাচ্ছি ঘরে বসে বসে লাইটটা অফ করে। তার মাঝখানে একবার ভাবলাম যে না, একটু দেখা দিয়ে যাই। আমি আসলে এখানে এসেছিলাম ফুচকা খেতে, প্রচণ্ড ভিড়, তাই আগে একটা আছে ওটাতে যাচ্ছি। আমাদের ফুচকা খাওয়াটা আজকে বেশি ইম্পর্টেন্ট না, আজকে ইম্পর্টেন্ট হলো চুরমুর নাম, তাই আমরা দাঁড়িয়েছি। আমাদের ফুচকাটা ইম্পর্টেন্ট না, চুরমুরটা ইম্পর্টেন্ট। ফুচকা খাওয়াটা না, ফুচকাটা মারাত্মক ঝাল, এত ঝাল লেগেছে স্লাইস কিনে ঝাল মেটাতে হবে। জল আনতে পারতি, এদিকে জল খেতে হয় আমার, জল। আমার স্যুপ রেডি, মাশরুম, বেবিকর্ন আর লঙ্কা আর ব্ল্যাক পেপার আর নুন তো থাকবেই। এটা দিয়ে স্যুপটা আমি অল্প একটু কর্নফ্লাওয়ারগুলো দিয়েছি, কারণ এটাও বলেছিল। ননভেজ হলে স্যুপে একটা ডিম ফাটিয়ে দেওয়া যায়, চিকেন এনে তো দেওয়াই যায়। এটা আজকে ভেজে, আর অন্য কোনো কিছু না, তাতে দেখা যাক কিরকম হয়েছে, ও খেয়ে বলুক কেমন হয়েছে। এবার মাঝে মাঝে শরীর খারাপ হলে বউয়ের সেবা শুশ্রূষা পাওয়া যায় না। মানে তোকে আমি রোজে সেবা শুশ্রূষা করি না? না না, সেটা কেন করবি, এটা তো পার্ট অফ জোক। আরে এটা খেয়ে বল কেমন হয়েছে। দাদা এটা খাইয়ে মাশরুম আর বেবিকর্ন দিয়ে না, দারুণ। দারুণ
সত্যি দারুণ হয়েছে। এখন মোটামুটি 10:26 বেজে গেছে। আমি এডিটিংটা নিয়ে আপাতত বসছি, বিকজ বাই চান্স যদি আমাকে বেরোতে একটা কাজের জন্য, তাহলে খুব সমস্যা হয়ে যেতে পারে, সেই জন্য এডিটিংটা করে রাখি। তো এখন বানাচ্ছি চাউমিন, একটু ঝাল ঝাল করেছি। ঝাল ঝাল চাউমিনের প্রিপারেশনের জন্য তো সব কিছুই আনলাম। দেখি কতটা ঝাল আমি বানাতে পারি, কতটা খেতে পারি। অ্যাকচুয়ালি এরকম সবজি হলে না অন্য কিছু খাওয়া চলে আসছে। আলু ভাজা খাবি নাকি? একটু ঝাল ঝাল চাউমিন খাবি না? ওর দরকার ঝাল। ওকে তো জিজ্ঞেস করে স্যুপটা কেমন খেলো। খুব ঝাল ঝাল খেতে ইচ্ছা হচ্ছে, তাই একটু চাউ করে দিল রিমা। আপাতত একটু ঝাল ঝালই খাই এডিটিং করতে করতে। তো আমার একটু করে মনে হচ্ছে বেরোতেই হবে ওকে, তো বেরিয়ে যাবে। তো যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তো ডু লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। নিজের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে ব্লগটা অবশ্যই শেয়ার করো। মনে হচ্ছে ট্রাভেল ব্লগ, একটু অন্য ধরনের ব্লগ আসতে চলেছে, ক্রমশ প্রকাশ। গুড নাইট, শুভরাত্রি।